হাই ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। আপাতত দেখতে পাচ্ছ আমরা সব চেয়ার আর আপাতত মিক্সচার আর টেবিলটা উঠেছে। আর এই যে আমাদের বিখ্যাত সukdeb দা, দেখতেই পাচ্ছ পুরো প্যাকিং হয়ে গেছে। আপাতত ইঞ্জিন আজকে হচ্ছে আমাদের অযোধ্যায় রাম মন্দির উদযাপন। তাই এখন sukdeb দা রাম মন্দিরে এখন অযোধ্যায় নিয়ে যাবে। দেখতেই পাচ্ছ এই যে চেয়ারের ধরো তো গাইস, ওয়েলকাম ব্যাক টু নিউ ফ্রেশ ভিডিও। আজকে যেন অনেক জায়গায় রাম পুজো হচ্ছে, সেই কারণেই আমাদেরও আজকে রাম পুজো দু জায়গায় ভাড়া আছে। তো প্রথমে এখন আমরা চেয়ার টেবিল নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। এরপরে আমাদের সাউন্ড যাবে এক জায়গায়, আর এক জায়গায় ছোট সাউন্ড যাবে, কীর্তন আছে সেখানে। চলো গাইস। ভ্যান সকাল সকাল স্টার্ট তো নিচ্ছেই না, কারণ ওয়েদারটা খুবই খারাপ। আর ভ্যান বারবার রিটার্ন স্টার্ট হচ্ছে, মানে উল্টো স্টার্ট হচ্ছে। স্টার্ট দিতে গিয়ে এখন হাতটা গেছে ফেটে, পুরো অসুস্থ। এখন হাত ফেটে গেছে, একটু বোর্ডিং টোলিং দিলাম। এদিকে সাউন্ডটা বার করেছি, কারণ ভ্যান স্টার্ট হচ্ছে না, তো কি করা যাবে। আর এত ঠান্ডা আজকে, কি বলবো। আরে ভ্যান ঠিক আছে, এমনি ঠান্ডা বলে স্টার্ট হচ্ছে না, উল্টো স্টার্ট হচ্ছে ঠান্ডা বলে। এখন হাত ফাটে গেছে, পুরো ছাল খাপলা উঠে গেছে। ওই স্টার্ট দিতে গিয়ে ছাল খাপলা উঠে গেছে একদম। ঠিক আছে, সাউন্ড সেট আপও বার করা হয়ে গেছে। এখন এইটা দেখে আসতে না পারলে আমি আবার সাউন্ড নিয়ে যেতে পারছি না, কারণ পুরোপুরি সাউন্ডটা যাবে তো। আর ভ্যানে তো চেয়ার টেবিল দেখতে পাচ্ছ। হয়েছে গাইজ, এতক্ষণ পরে ভ্যানটা স্টার্ট হলো। আর বুঝতেই পারছো আমার হাতের অবস্থা খারাপ, তো এখন সবুজ সেই জন্য স্টার্টটা দিতে পেরেছে। আর ঠান্ডা বলে এই অসুবিধা হয়েছে, নাহলে ভ্যান স্টার্ট হয়ে যায় প্রপার। চলো গাইজ, আগে চেয়ার টেবিলটা নামিয়ে রেখেছি এক জায়গায়, তারপর আরেক জায়গায় সাউন্ড নিয়ে যাব। চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে। আজকে আছে একটা কীর্তন টাইপের, মানে রাম মন্দির উদযাপনেই। এই যে দেখতে পাচ্ছ ব্যানার, তো এইখানে কীর্তন টাইপের কিছু একটা আছে, যেখানে এই মিনি সেট আপ এসেছে, সাথে চোঙা টোঙা এসেছে, ঠিক আছে। আর চেয়ার টেবিল এলো, দেখতে পাচ্ছ। আর এবার এইটা নামিয়ে দিয়ে আমরা আরেক জায়গায় যাবো, হচ্ছে ওখানে 1 পেয়ার JBL যাবে। তো এইটা ফটাফট আনলোড করি, দেন বাড়ি থেকে গিয়ে আবার সাউন্ড তুলবো, মানে 1 পেয়ার JBLটা তুলবো, সেটা নিয়ে আবার আরেক জায়গায় যাবো, সেখানে চোঙাও আছে। তো দেরি করবো না, তাড়াতাড়ি করে দিই কাজ। এখানে গাইজ আমাদের এসেছে একটাই 12 JBL বক্স, ডবল 12 JBL। আর এই যে এই মেশিনটা আছে, যেটাতে 4টে চোঙাও আছে, ঠিক আছে, যেটা এই ছাদের ওপরে আছে, আর সাথে এই একটা মাত্র JBL, সেই জন্য একটা মেশিনেই হচ্ছে। চলো গাইজ, এবার আমরা বাড়ি যাই, গিয়ে JBL সেটআপটা তুলে নিয়ে আসি। এই মেরেছে, কি মোটা মেরেছে। এটা তো এক হাত, তাতেই পারবে না। আমার তো মনে হচ্ছে কি টান টান টান, সমান কর সমান কর। সাউন্ড চড়িয়ে দিবি তো, কি নতুন এমন ভাবে ঠেললে মিক্সচার খুলবো না এখন, হবে তারপর। আস্তে আস্তে আমি দেখেছিলাম এই বক্সটাই, এটা 5x এ রেখেছি। আমি দেখেছিলাম অন্য বিয়ে বাড়িতে নিয়ে গেছিলাম। অন্য বিয়ে বাড়িতে নিয়ে গেছিলাম? একটা নাও আগে, আর মাল নেই, যা ছিল কাল রেখে রাখি, ওটা নিয়ে যাবে। ক্যামেরা মনে হচ্ছে আমার মুখের মধ্যে ঢুকিয়ে দেবে।
তো গাইজ আমাদের সেট আপ ডান, এবার কানেকশন চলছে। ওই যে সবুজ এখন কানেকশন করে উঠতে পারিনি, আমি ওখান থেকে লাইন টেনে দিয়েছি। এটা কোথায় রাখবো? ওটা পাশে রাখ, পাশে একটা জায়গায় দাঁড় করে দিই। কানেকশন এখনো জুড়ছে সবুজ। তারপরে আমাদের চোঙা লাগানো বাকি আছে এখন, ওই যে চোঙা রাখা, তো চোঙাটা লাগাতে হবে এখনো। তো এই মেশিনটা এখনো সেট করে নিই, তারপরে কথা বলছি। ক্যামেরাম্যান জয় শ্রীরাম বলে আজকে সেট আপ স্টার্ট করা যাক। এবার আমাদের চোঙা বাঁধা হচ্ছে, সবুজ বাজছে আজকে চোঙা। গাইজ হাতে সেই একটুখানি বড় লিঙ্ক দিয়েছিলাম একটু, কিন্তু সে কখন উঠে গেছে হাত থেকে দেখাই হয়নি। এটা সিধা হবে। তো এবার আমাদের চোঙা লাগানো হয়ে গেলে, এখানে চোঙাটা লাগানো হয়ে গেলে ওখানে আর দুটো চোঙা লাগাবো, দুটো না একটা। তারপরে আজকের মতো কাজ। দেখো এখন হঠাৎ করে কি হয়েছে, এখন এক পিয়ার সাউন্ড লাগবে, যেটা হচ্ছে সুজয়দার কন্ট্যাক্ট। সুজয়দা বলছে ভাই পড়ে গেছি ফ্যাসাতে, একটু ভাই বাঁচা। এখন কেস হয়েছে এরকম এক পিয়ার সাউন্ড, এখন সেই জন্য দিলাম যে এটা আবার গাড়িতে উঠবে, এখন সুজয়দা থাকবে। একটু কড়াত লাগতো। সেটআপ লাগছে, এখানে আউজের মিক্সারটা নেওয়া হয়েছে।